কক্সবাজারগামী ইউএস বাংলার একটি ফ্লাইট জরুরি অবতরণ করেছে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে। এই ঘটনায় শাহ আমানত বিমানবন্দরের রানওয়ে বন্ধ রয়েছে। বিএস 141 নামের ফ্লাইটটিতে যাত্রী ছিলেন 164 জন এবং ক্রু ছিলেন 7 জন। তবে আরোহীদের সবাই অক্ষত রয়েছেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার ট্রাফিকের একজন কর্মকর্তা সময় সংবাদকে তথ্য নিশ্চিত করেছেন। যান্ত্রিক ত্রুটির জন্য সামনের চাকা না খোলায় জরুরিভাবে পাইলট পেছনের 2 চাকার উপর ভর করে সফলভাবে অবতরণে সক্ষম হন বলে জানা গেছে। চলতি বছরের মার্চে নেপালের কাঠমান্ডুতে দেশের স্মরণকালের সবচেয়ে বড় বিমান দুর্ঘটনাটি ঘটে ইউএস বাংলার একটি ফ্লাইটে। জরুরি অবতরণ করা বিমানটিতে থাকা একজন যাত্রীর সঙ্গে আমাদের টেলিফোনে কথা হয়েছে। তিনি জানিয়েছেন তার অভিজ্ঞতার কথা। কক্সবাজারে ল্যান্ড করার সময় আমাদেরকে বলা হলো যে হ্যাঁ কিছুক্ষণের মধ্যেই তারা ল্যান্ড করবে, কিন্তু হঠাৎ করে ল্যান্ড করতে গিয়ে তারা আবার প্লেন উপরের দিকে উঠায় নিল। যে সবাই জানার জন্য সব সবাই একটু ভয় পেয়ে গেলাম। জিজ্ঞেস করার পর তারা বললো যে সিগন্যালে তাদের সমস্যা। এরপর অনেকক্ষণ আমরা অনেকক্ষণ পরেও তারা নামাচ্ছে না। এরপরে তারা আমাদেরকে এখন চিটাং এয়ারপোর্টে নামাই দিছে। আমরা সবাই কোনোভাবে আর কি ইমার্জেন্সি লাইনে নেমে আসছি। সবাই এখানে মোটামুটি সবাই ইনজিওর, হাত পা কেটে গেছে। ইভেন আমার বড় বোনের অবস্থা একটু বেশি খারাপ, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন রিপোর্টার শফিকুল আলম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শফিক। কাজল, আপনাকে যেটি বলতে পারি, চট্টগ্রাম ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বেলা ঠিক 12টা 15 দিকে যা বিমানটি কক্সবাজার উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল এবং সেটি আকাশে যান্ত্রিক ত্রুটির কারণে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরিভাবে অবতরণ করার চেষ্টা করছিল। কিছুক্ষণ আকাশে উড্ডয়নের পর তারা এখানে অবতরণের চেষ্টা করছিল, কিন্তু ঠিক চাকা না নামিয়ে এই বিমানটি অবতরণের চেষ্টাকালে এটি দুর্ঘটনার কবলে পড়ে। আমরা প্রাথমিকভাবে যেটি জানতে পেরেছি, এখানে প্রায় 71 জনের বেশি যাত্রী ছিলেন এবং 4 জন ক্রু নিয়ে যায় এই বিমানটি ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে যাচ্ছিলেন। এবং কিছুক্ষণ আগে যদি আমাদের কর্তৃপক্ষ আমাদের সাথে কোন ধরনের কথা বলতে রাজি হচ্ছে না, আমরা বিভিন্ন তথ্য এবং একজন যাত্রীর সাথেও আমি কথা বলেছিলাম। যাত্রী যেটি বললেন যে এটি ঠিক 12:15 দিকে যাত্রা শুরু করে মাঝখানে আকাশে কিছু সমস্যা দেখা ছিল, পরবর্তী এখানে যাত্রা অবতরণের চেষ্টা করেন এবং তিনি বলছেন যে তাদের মধ্যে প্রায় 10 থেকে 15 জনের মতো আহত হয়েছে বলে তিনি আমাকে নিশ্চিত করে। আমি তার সাথে কথা বলেছিলাম। এবং আপনি হয়তো জানেন যে এর আগেও কিন্তু ইউএস বাংলার একটি বিমান দুর্ঘটনা ঘটেছে নেপালে। এরপর থেকে মানুষের মধ্যে এক ধরনের ইউএস বাংলার যে দুর্ঘটনার পর থেকে একটি আতঙ্ক হয়তো মানুষের মধ্যে থাকে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বিমানবন্দর রয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে হয়তো যে যাত্রীরা সেই বিমানে করে তারা কিন্তু একজনও কিন্তু এখানে বের হয়নি। তারা হয়তো বের হয়ে তাদের সাথে আমরা কথা বলেছিলাম। এবং এখন বর্তমানে যে বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছে সেটি এখন রানওয়ের ঠিক পশ্চিম দিকে অর্থাৎ বঙ্গোপসাগর পার ঘেঁষে সেখানে আছে বলে আমরা জানতে পেরেছি। অবশ্য যদি আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, তারা আমাদেরকে বলেছেন যে সেখানে আমাদেরকে নিয়ে যাবে, তখন আমরা হয়তো এই বিমানের দৃশ্যটি হয়তো দর্শকদের দেখাতে পারবো। তো এই ছিল চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সর্বশেষ তথ্য। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন সহকর্মী শফিকুল আলম।